মাহিন কি পারবে নন্দিনীকে এত বড় একটা ট্র্যাপ থেকে উদ্ধার করতে? বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভি নিবেদিত ভালোবাসার আলো আধার নাটকের ৩০৫তম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। অলরাইট, এই পর্বে আপনারা দেখতে পারবেন অবশেষে ডিবি তারানাকে দেখা যাবে। সে যখন শাহিনকে ফোন করে সব কিছু খুলে বলবে, তখন শাহিন তার স্ত্রীকে নিয়ে সরাসরি থানায় চলে আসবে এবং থানায় এসে বলবে, কোথায় আমার জ্যোতি কোথায়? এবং এক পর্যায়ে জ্যোতিকে দেখা যাবে সে সেন্সলেস অবস্থায় চেয়ারে বসে থাকবে। আর এটি দেখে শাহিন দৌড়ে জ্যোতির কাছে যাবে, গিয়ে বলবে, জ্যোতি তোমার কি হয়েছে? তোমার এরকম অবস্থা কে করেছে? নিশ্চয়ই নন্দিনী। এই বলে নন্দিনীর দিকে তাকিয়ে থাকবে শাহিন এবং শাহিন বলবে, নন্দিনী তুমি যে কাজটি করেছো কাজটি মোটেও ঠিক করনি। এর জন্য আইনের লোকেরা তোমাকে যে শাস্তি দিক না কেন আমার কাছ থেকে তোমার স্পেশাল শাস্তি পেতেই হবে। আর এই কথা শুনে এবার ডিবি তারানা বলবে, শাহিন সাহেব আপনি শান্ত হন। উনি যে অপরাধ করেছে তার জন্য তো আমরা আছি, আমরা ওকে যথেষ্ট শাস্তি দেব। আর এই কথা শুনে শাহিন বলবে, আপনারা যে শাস্তি দেন আর না দেন আমার কাছ থেকে ওর স্পেশাল শাস্তি পেতেই হবে। এই বলে জ্যোতিকে অনেক টানাটানি করবে, কিন্তু জ্যোতির সেন্স ফিরবে না। তখন শাহিন ডিবি পুলিশকে বলবে, কী ব্যাপার, জ্যোতির সেন্স কেন ফিরছে না? তখন ডিবি তারানা বলবে, আসলে ওনাকে হয়তো কোনো একটা ড্রাগ পুশ করা হয়েছে, যার কারণে ওনার সেন্স ফিরছে না। আর এই কথা শুনে শাহিন আবারও রেগে যাবে। শাহিন বলবে, ড্রাগ? ওনাকে ড্রাগ কে দিয়েছে? নিশ্চয়ই নন্দিনী দিয়েছে। নন্দিনী, তোমার এত বড় সাহস, তুমি ওনাকে ড্রাগ দিয়েছো? আর এই কথা শুনে নন্দিনীকে দেখা যাবে সে কান্না করবে, নন্দিনী কোনো কথাই বলবে না। তখন শাহিনকে দেখা যাবে সে নন্দিনীকে অনেক বকাবকি করবে। আর ঠিক তখনই ওখানে শাহিনের মা এসে হাজির হবে। শাহিনের মা এসে বলবে, কী ব্যাপার, কী হয়েছে? তখন ডিবি পুলিশ বলবে, দেখছেন না কি হয়েছে? তখন শাহিনের মা বলবে, আমি বিশ্বাস করি না যে নন্দিনী এই ধরনের একটা কাজ করতে পারে। তখন ডিবি পুলিশ বলবে, আপনি বিশ্বাস করেন আর না করেন, আইন সবসময় সাক্ষী খুঁজে। আমাদের এখানে সাক্ষীও আছে, আমরা সাক্ষী পেয়েও গেছি। এই বলে রাইসার যে কিডন্যাপার রয়েছে তার দিকে তাকাবে। তখন রাইসার কিডন্যাপার বলবে, জি আমি হচ্ছি সাক্ষী, নন্দিনী ম্যাডাম আমাকে টাকা দিয়ে এই সব করেছে। আমরা তো টাকা পেলে যাক বলে তাই করি, আমরা তো হচ্ছি ভাড়াটে কিডন্যাপার। আর এই কথা শুনতে না শুনতেই মাহিনকে দেখা যাবে সে দৌড়ে এবার সে রাইসার কিডন্যাপারের গলা চেপে ধরবে এবং এক পর্যায়ে ওখানে ডিবি পুলিশরা মাহিনকে ছাড়িয়ে দেবে এবং মাহিনকে বলবে, আপনি বাসায় গিয়ে রেস্ট নেন, আপনার অনেক রেস্টের প্রয়োজন রয়েছে। এই বলে ডিবি পুলিশদের দেখা যাবে তারা নন্দিনীকে নিয়ে এবার হাজতের মধ্যে ঢুকিয়ে ফেলবে এবং নন্দিনীকে রিমান্ডের ব্যবস্থা করবে। আর এছাড়াও থাকবে আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে ভালোবাসার আলো আধার নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।